বর্ধমান জেলার কাল্লার বেঙ্গল ভেঙে অপারেটর বলছি। আমি করোনা নয়, ম্যালেরিয়া নয়, আমি একটা বিষাক্ত ক্যান্সার। হাতে ছুঁয়ে হাত বাড়ে নয়, আর পায়ে ছুঁয়ে পা। আর যদি সালারি কাল্লার কিংয়ের লেজের আওয়াজ তোর বুকের মাঝে ঢুকে যায় উঠবে সারা জ্বলন্ত আগুনের চিতায়। আসবে সবাই পায়ে হেঁটে, বাড়ি ফিরবে মরার কাটে।